বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে কি জাদু করিয়া রে বন্দে মায়া লাগাইছে ভিউয়ার্স চলে এলাম ডু এর পর্দায় ওয়েলকাম টু ডু। প্রথমে একটা কথা একটু বলা দরকার। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই যে রেসিপি নির্যাতন জিনিসটা আসলে কি। দেখেন, এই যে সমাজ সোসাইটি, আপনি আমি বা প্রত্যেকেই কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার। কারো নির্যাতন হওয়া দেখে কষ্ট পাচ্ছেন, নির্যাতন সহ্য করে কষ্ট পাচ্ছেন, কোনো না কোনোভাবে আপনি এই নির্যাতন বিষয়ে কষ্টটা পাচ্ছেন কিন্তু মানে এমন কাউকে পাবেন না যে দেখে বা সহ্য করে নির্যাতন নিয়ে কোনো কষ্ট পাচ্ছে না। তো আমি যখন কষ্ট পাই, দুঃখ পাই, ব্যথা পাই, ভাল লাগে না রোগে আক্রান্ত হই, তখন কি করি, কি করলে আমার মাথা থেকে আমার নির্যাতনগুলো করে আউট হয়ে যায়, তার একটা উপায় হলো রেসিপি নির্যাতন। আমি বিভিন্ন রকম খাবার একটা ফিউশন করি, খাই, মজা পাই। এই যে একটা মিথস্ক্রিয়া ঘটার ফলে যেটা হয়, মনের মধ্যে একটা আনন্দটা বের হয়, একটা সুখ খুঁজে পাই। আমি চিন্তা করলাম, এই যে নির্যাতিত হওয়া বা নির্যাতিত হতে দেখা, এই ব্যাপারগুলোকে, এই নির্যাতন মানে প্রক্রিয়াটাকে বা প্রতিক্রিয়াটাকে ডিলিট করে ফেলার জন্য, মানে এটা তো একটা শক্তি, তো শক্তি তো রূপান্তর, ধ্বংস হয় না। তো আর একটা নির্যাতন দিয়ে আপনাকে এই নির্যাতনগুলো সরিয়ে ফেলতে হবে। তো এইটা যদি আপনি ট্রাই করেন, ধরেন আপনার বউ প্রচণ্ড রাগ করেছে, আপনি এই যে একটা রেসিপি, নির্যাতনের রেসিপি, তাকে যদি ট্রাই করাতে পারেন, ফলাফল দেখবেন বস, গ্যারান্টি, আর নাহলে পয়সা ফেরত। ধরেন প্রচণ্ড মন খারাপ, গার্লফ্রেন্ডের সাথে যাচ্ছে না, নিজে একবার ট্রাই করে দেখেন, ভাল লাগে না রোগ, যাবে বস, যাবে, গ্যারান্টি। সো এই হচ্ছে রেসিপি নির্যাতনের গল্প। এবার আজকে আমি কোন রেসিপিকে নির্যাতন করব সেটা নিশ্চয়ই দেখার জন্য অস্থির হয়ে আছেন। ঠিক আছে, লেটস ট্রাই। আজকের রেসিপি নির্যাতন হলো গুঁড়া দুধে চানাচুর, সুখের ভাঙচুর। ট্রাই করে দেখবেন নাকি আমার সাথে? চলে আসুন। এই যে গুঁড়া দুধ, অসাধারণ একটা স্বাদ। মনে পড়ে ছোটবেলায় খাওয়া গুঁড়া দুধের গন্ধ। চুরি করে খেয়েছেন কখনো? আমি এমনি এক চামচ খাবো, একটু দেখি কেমন। গুঁড়া দুধ অসাধারণ একটা জিনিস। প্লিজ কিছু মনে করবেন না, মানে রেসিপিটা ট্রাই করার আগে আমি আর চামচ শুধু গুঁড়ো দুধ খেয়ে নিচ্ছি। হ্যাঁ, লোভটা সামলাতে পারছি না। সুখে মারা যাবো গো। লেটস ট্রাই। গুঁড়া দুধ একটা মিষ্টি, আর চানাচুর একটা ঝাল খাবার, কিন্তু এটা যদি একসাথে মেশান, খাওয়াটা অন্য একটা লেভেলে চলে যায়। আপনারা হাসাহাসি করবেন, হয়তো ভাবছেন কি খাচ্ছে, কিন্তু আমার উপর বিশ্বাসটাকে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো না লাগে সেটাও জানাতে পারেন, আর যদি ভালো লাগে, কেমন ভালো লাগলো সেটাও আমাকে জানাতে পারেন। এই যে দেখেন, আমি চানাচুর নিয়েছি। আমি আসলে এই খাবারটা একটু মানে একটু করে খাই, সব চানাচুর একবারে না নিয়ে একটু করে নিলাম। এই যে এই চানাচুরটা নিলাম, বোম্বে চানাচুর।
এবারে এটার মধ্যে আমি মজার মিষ্টি রসালো গুঁড়ো দুধ ছিটিয়ে দেব। যার যতটুকু পছন্দ, আমি একটু গুঁড়ো দুধটা বেশি খাই, আমি একটু আর একটু নিচ্ছি, তারপর অন্যভাবে মিশিয়ে ট্রাই করব। আর গুঁড়ো দুধটা লাগিয়ে রাখবেন, নাহলে আর্দ্রতা নষ্ট হয়ে যায়, পরে ব্যবহার করা যায় না। আমার জিভে পানি চলে আসছে। মেশাচ্ছি, ভালো করে মিশিয়ে নেবেন। খাবেন? আচ্ছা, আমি আগে খাই, খেয়ে খেয়ে দেখি কেমন হয়েছে, আগে দেখি। আপনারা মাস্ট ট্রাই করে দেখবেন। মিষ্টি আর ঝালের এত দুর্দান্ত একটা কম্বিনেশন। এই চানাচুরটা কিন্তু বেশি ঝাল না, আমি সাধারণ ঝাল চানাচুর না, আমি সাধারণ চানাচুরটা নিয়েছি। আর গুঁড়ো দুধ তো গুঁড়ো দুধই, মোটামুটি সব মিষ্টি মোটামুটি সব গুঁড়ো দুধের একই রকম। দুটো যখন মিক্সড করলেন, কেউ যদি গুঁড়ো দুধ বেশি দিয়ে খেতে চান খেতে পারেন, কেউ যদি মনে করেন যে না একটু কম মিষ্টি দেবো, গুঁড়ো দুধটা একটু কম, সেটা দিতে পারেন। আমি মোটামুটি একটা রেশিও মেনটেন করেছি, যেটাতে আপনারা দেখলেন 1.5 টেবিল চামচ 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ আর 4 টেবিল চামচ চানাচুর, এটা আমি মিশিয়েছি। এটার নাম হচ্ছে ভাঙচুর স্বাদ, গুঁড়ো দুধের চানাচুর স্বাদে ভাঙচুর। মুখটা ধন্য, জিভটা ধন্য হয়ে গেল। ওকে, টাটা, আজকের মতো। নেক্সট আর একটা রেসিপি নির্যাতন নিয়ে আসছি শীঘ্রই। চোখ রাখুন ডুয়ের পর্দায়, আর সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, যেন আমাদের নিয়মিত রেসিপি নির্যাতন আপনার ঘরে পৌঁছে যায়, আর আপনি দেখে সেই সুখ এনজয় করতে পারেন। নো চিন্তা, ডু ফুর্তি, থাকুন ডুয়ের সাথে। গুড বাই।